ডাক্তারবাবু, আমার শ্বাসকষ্ট তো শীতকালে বেশি হয়, এখন তো ঘোর গ্রীষ্ম, তাহলে এখন কেন হচ্ছে? এই প্রশ্নটা অনেক পেশেন্টই আমাকে করে থাকেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। নমস্কার, আমি ডক্টর সন্দীপ দাস, কনসালটেন্ট পালমোনোলজিস্ট। শ্বাসকষ্টজনিত রোগ কিছু কমন ট্রিগার থাকে, যেমন আবহাওয়ার পরিবর্তন বা বাতাসের ধুলো ময়লা ইত্যাদি ইত্যাদি, এবং ওয়েদার চেঞ্জ এটার ক্ষেত্রে একটা ট্রিগার হিসেবে কাজ করে। তো যা দেখা যায়, যাদের শ্বাসকষ্ট শীতকালে বেশি হয় তাদের ক্ষেত্রে কোল্ড ট্রিগারটা বেশি হয়। কিন্তু যেহেতু এখন ক্লাইমেট চেঞ্জ একটা খুব বড় ইস্যু, তার ফলে আজকাল গ্রীষ্মকালেও এই সমস্যা দেখা যাচ্ছে। কারণ যাই হোক না কেন, চিকিৎসা পদ্ধতির কোনো পরিবর্তন নেই, সেক্ষেত্রে সেই পুরানো চিরাচরিত ইনহেলার আপনাদের ক্ষেত্রে সহায়ক।